हेलो फ्रेंड्स, वेलकम टू माय यूट्यूब चैनल रेनड्रॉप। सबाई निश्चय भालो आछो। देखो, बांगला जुक्ताक्षर पढ़ते गिए आम्रा तो अनेक किछु जानलाम, अनेक किछु जानछी, तो आज के आम्रा सेई रकमई आरेकटी जुक्ताक्षरेर कथा जानबो। आज के आम्रा जानबो लफला जोगे किछु शब्द। तो सेई शब्दगुलो आम्रा पढ़बो, अवश्यई लिखबो सेई संगे, ताई तो लेखाटाओ तो आम्रा प्रैक्टिस करी। आर सेई संगे आम्रा आज के जानबो कोनो बर्णेर साथे ल जोग हुए जखन सेटा जुक्त बर्ण गठन करे, माने लफला जुक्त शब्दे लयेर उच्चारण आम्रा कखन करब, कखन हबे बा किभाबे हबे सेटा आम्रा देखबो। अवश्यई पुरो भिडियोटा मन दिए देखते थाको, कारण आमि लफला उच्चारणेर आर आलादा करे नियमेर कोनो भिडियो करलाम ना। आम्रा मफला एबं जफला एगुलो आरो बेशी गुरुत्वपूर्ण बा मने राखाटा एकटु मुश्किल, सेई जन्य आलादा करे नियम आम्रा जेनेछि। तो जेहेतु आमरा मफला एबं जफलार नियम जेनेछि, तो लफलाजुक्त शब्द पढ़ते गिए आमरा लफलार लयेर उच्चारण किभाबे हय सेटाओ जेने नेब। ताई भिडियोटी अति अवश्यई मन दिए पुरोटा देखो। आमि शब्दगुलो पढ़ते पढ़तेई तोमादेरके लफला उच्चारण किभाबे करब सेटा बोले देब, ठीक आछे? ताहले अवश्यई भिडियोटी मन दिए देखो। चलो शुरू करी। आजकेर प्रथम शब्द हलो तालाबस्य रस्य कये लये, उच्चारणटा कि हबे शुक्लो। एरपर तोमादेरके बोले दिई मफला एबं जफलार मतोई जदि ल कोनो बर्णेर साथे जुक्त अवस्थाय प्रथमे थाके ताहले सेई बर्णटीर साधारण उच्चारण हबे, ठीक आछे? तार आगे आरेकटा कथा बोली, लफलाजुक्त शब्दे माने लफला थाकले प्राय सब जायगाते लयेर उच्चारण हय। लयेर उच्चारण हय ना साधारणत एरकम कोनो शब्द नेई, लयेर उच्चारण समस्त शब्दे हय, माने लफलाजुक्त शब्द होलेई हबे। एरपर कोनो बर्णेर साथे प्रथमे जदि थाके ल ताहले साधारणभावे एकदम सिम्पल उच्चारण हबे ल के निये, ठीक आछे? एरपर जदि माझे एबं शेषे थाके, मफला एबं जफलार नियमे आमरा पढ़ेछिलाम माझे एबं शेषे थाकले लयेर उच्चारणटा तो हबेई, सेई संगे जे बर्णेर साथे लटी जुक्त थाकबे सेई बर्णेर अनेकटा शुनते द्वित उच्चारण माने दुबार उच्चारणेर मतो बा एकटु जोर उच्चारण हबे, ठीक आछे? आमि पढ़ते पढ़ते तोमादेरके आरो भालो करे ब्यापारटा बुझिए दिच्छि। ताहले एखाने देखो, प्रथम जे शब्दटी पढ़लाम सेखाने लफला आछे शेषे, तालाबस्य रस्य कये लये, ताहले उच्चारणटा कि हबे शुक्लो। ताहले एखाने देखछि कयेर उच्चारणटा किन्तु एकटु जोर हच्छे, शुक्लो, बा बोलते पारो कयेर उच्चारणटा जेनो दुबार हच्छे, दुबारेर मतो शुनते लागछे, ठीक आछे? शुक्लो एटा हलो एकटा पक्ष। आमरा तो जानि पनेरो दिने एक पक्ष हय, पंद्रह दिन मिले हय एकटा पक्ष, एरकम दुटी पक्ष हय प्रत्येक मासे, शुक्लपक्ष एबं कृष्णपक्ष, ताई तो? ताहले शुक्ल एटा आमरा किभाबे लिखबो देखो, तालाबस्य रस्य तारपर कयेर साथे एखाने ल जोग हये जाबे शुक्ल, एबं लटा साधारणत एकटु छोटो हये जाय जखन कोनो बर्णेर साथे लटा जुक्त हय बा जुक्त बर्णेर समयई बर्ण दुटि एकटु छोटो करे लेखा हय, जाते करे अन्यान्य बर्णेर साथे एकटा सामंजस्य थाके, ठीक आछे? तो एइभाबे जुक्त बर्ण लेखा हय। ताहले शुक्ल एखाने देखछि कयेर उच्चारणटा एकटु जोर हच्छे, ठीक आछे? चलो परेर शब्द देखि, कये लये दीर्घिकार बो, कये लये दीर्घिकार क्लि, देखछो कयेर उच्चारणटा हलो लयेर उच्चारणटा हच्छे क्लि बो, क्लिबो, ठीक आछे? क्लिबो माने हलो जेखाने पुरुष एवं स्त्रीलिंगेर कोनो भेदाभेद करा जाए ना, जेटाके आमरा निउटार जेंडार बोली, ठीक आछे? क्लिबो कये लये दीर्घिकार बो, ताहले क कयेर साथे एखाने ल तारपर दीर्घिकार तारपर बो, क्लिबो उच्चारणटा हलो क्लिबो। उच्चारणटाई किन्तु बेशी गुरुत्वपूर्ण, अवश्यई अर्थटाओ गुरुत्वपूर्ण, अर्थओ जानते हबे तार साथे उच्चारणटाओ निर्भुल होते हबे, कारण बांगला भाषा पढ़ते गेले किन्तु ए ब्यापारगुलो भीषण भीषण गुरुत्वपूर्ण। उच्चारण मात्रा, ठीक आछे? एबं लेखार सामंजस्य माने प्रतिटी अक्षर जेन यथाजथ हय, प्रत्येकटी समान हय, तबेई किन्तु बांगला लेखा सुंदर हबे, ठीक आछे? तारपरे देखो, कये लये एकार तालाबस्य, एखानेओ देखछि प्रथमेई आछे कयेर साथे ल, ताहले उच्चारण कि हबे क्लेशो, क्लेशो, कोनो कयेर मध्ये किन्तु कोनो जोर आसछे ना, किन्तु एखाने देखो शुक्ल कये एकटु जोर दिते हच्छे, किन्तु एकई कये लये आछे किन्तु शब्देर प्रथमे, ताहले उच्चारणटा कि हबे क्लेशो,
ঠিক আছে, ক্লেসো বানান কি কয়ে লয়ে একার তালাবশ্য। ক্লেসো, ক্লেস মানে হলো কষ্ট, কেমন, ক্লেস মানে কষ্ট। তারপরে দেখি গয়ে লয়ে আকার দন্তস্য, এখানেও ল প্রথমে আছে, তাহলে উচ্চারণটা কি হবে, গ্লাস, গয়ে লয়ে গ্লা, গয়ে লয়ে আকার গ্লা, তার সাথে দন্তস্য গ্লাস, ঠিক আছে, তাহলে বানানটা হলো গ্লাস। গয়ের অর্ধমাত্রা, তার সাথে এখানে ল, তারপর এখানে আকার, তারপর দন্তস্য গ্লাস। তারপরে দেখো অ ময়ে লয়ে, তাহলে এখানেও দেখছি শেষে আছে ল, তাহলে উচ্চারণটা কেমন হচ্ছে দেখো, অম্ল অম্ল, ময়ে একটু জোর আসছে, ঠিক আছে, পরের যে যে বর্ণর সাথে ল যোগ আছে সেখানে কিন্তু একটু জোরে উচ্চারণ করতে হচ্ছে, অম্ল, অম্ল মানে হলো টক, তাহলে অম্ল বানানটা লিখে ফেলি, চলো অ ময়ে লয়, অম্ল। পরে দেখো ময়ে লয়ে আকার দন্তন্য, একই ময়ে লয়ে আছে কিন্তু এখানে শব্দের প্রথমে আছে, তাহলে উচ্চারণটা কেমন হলো, ম্লান, ময়ে লয়ে আকার দন্তন্য, ম্লান ম্লান, ময়ে লয়ে আকার দন্তন্য, ম্লান মানে হচ্ছে অনুজ্জ্বল, উজ্জ্বল নয়, ফিকে হয়ে যাওয়া, ম্লান। এরপরে দেখো প লয়ে লয়ে ব, এখানে মাঝে আছে, তো মাঝে থাকলেও একই নিয়ম, একটু যে বর্ণের সাথে থাকবে তার একটু জোর উচ্চারণ বা দ্বিত উচ্চারণ, পল্লব পল্লব, মানে এখানে যেহেতু দুটো ল আছে তাই দুটো লয়েরই কিন্তু উচ্চারণ সমানভাবে হচ্ছে, পল্লব, প লয়ে লয়ে ব, পল্লব, পল্লব মানে হলো কচি পাতা, গাছের কচি পাতাকে বলা হয় পল্লব। তারপরে দেখো বয়রস্যি পয়ে লয়ে ব, এখানেও মাঝে আছে পয়ের সাথে, তাহলে উচ্চারণটা কেমন হবে, বিপ্লব, দেখছো পয়ের এখানে কিন্তু যে দুবার উচ্চারণ, দ্বিতীয় উচ্চারণ সেটা কিন্তু বোঝা যাচ্ছে, বিপ্লব, অথচ লয়ের উচ্চারণটাও কিন্তু হবে, লয়ের উচ্চারণ সাধারণভাবে প্রত্যেক শব্দেই হবে ল ফলাযুক্ত শব্দ হলেই, ঠিক আছে, তাহলে কি হলো, বিপ্লব, বিপ্লব মানে হলো পরিবর্তন, তাহলে বিপ্লব, বয়রস্যি পয়ে লয়ে ব, বিপ্লব বিপ্লব, উচ্চারণটা একটু ভালো করে দেখে নিও, কেমন। তারপরে দেখো তারপরের শব্দ হলো, এখানে দেখো পয়ে লয়ে আকার ব দন্তন্য, এখানেও পয়ে লয়ে কিন্তু প্রথমে, তাহলে উচ্চারণটা কেমন হবে, প্লাবন, পয়ের কিন্তু দেখো পয়ের ওপরে কোনো জোর আসছে না, প্লাবন প্লাবন, প্লাবন মানে তো আমরা জানি বন্যা, প্লাবিত হয়ে যাওয়া, কোনো কিছু বয়ে যাওয়া, জলে ভেসে যাওয়া, তো বন্যা, প্লাবন মানে বন্যা, তাহলে প্লাবন, প্লা পয়ে লয়ে আকার ব দন্তন্য, প্লাবন। তারপরে দেখো অ ময়ে লয়ে আকার দন্তন্য, অম্লান, এই যে উচ্চারণটা দেখো, আমরা পেয়েছিলাম ময়ে লয়ে আকার দন্তন্য ম্লান, তো একেবারে সিম্পল সাধারণ উচ্চারণ, কিন্তু যখন দেখো এই ময়ে লয়ে মাঝখানে এলো শব্দের মধ্যে, তখন উচ্চারণটা একটু ভালো করে দেখো, লক্ষ্য করে, অম্লান অম্লান, ময়ের উচ্চারণ দুবার হচ্ছে সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে, বা মনে হচ্ছে যেন ময়ের ওপর একটু জোর পড়ছে, তাই তো, ময়ের সাথে ল যুক্ত আছে, যে বর্ণের সাথে লটা যুক্ত আছে সেখানে একটু জোর বা উচ্চারণটা দ্বিত উচ্চারণের মতো হচ্ছে, অম্লান, তো ম্লানের এটা বিপরীত শব্দ, অম্লান মানে হচ্ছে উজ্জ্বল, ঠিক আছে, তো অম্লান, অ ময়ে লয়ে আকার দন্তন্য, অম্লান অম্লান। এরপরে দেখো হ্রস্ব লয়ে লয়ে আকার দন্তস্য, উল্লাস উল্লাস, লয়ে লয়ের উচ্চারণ একদম পরিষ্কার বোঝা যাচ্ছে, উল্লাস উল্লাস মানে আনন্দ, তো উল্লাস, হ্রস্ব লয়ে লয়ে আকার দন্তস্য, উল্লাস। তারপরে দেখো ক
লয়ে লয়ে ওকার ল শব্দটা হলো কল্লোল। কল্লোল মানে হলো কলরব, জলের কলরব বা তরঙ্গের শব্দ, কল্লোল। ক লয়ে লয়ে, তো একটু ছোট করে লিখতে হবে দুটো লকে, যেন কয়ের সাথে অ্যাডজাস্ট হয় বা সামঞ্জস্য থাকে। তারপর আবার ল, এই লটা দেখো একটু বড়, তাহলে কিন্তু দেখতে লেখাটা দেখতে সুন্দর লাগবে, কল্লোল। তারপরে দেখো আ হয় লয়ে আকা দো, এখানে তোমাদেরকে একটা কথা বলি, এখানে দেখো এখানে লটা কিন্তু আছে হ বর্ণের সাথে। তো আমরা এই হ বর্ণের সাথে যখন ল যুক্ত থাকবে বা সেই হয় লয়ে যুক্ত শব্দগুলোকে আমরা যখন পড়ব, তখন লয়ের উচ্চারণটা কেমনভাবে হবে সে নিয়ে বাংলা গবেষকদের মধ্যে একটা দ্বিমত আছে। কেউ কেউ, কোনো কোনো গবেষক এই হয় লয়ের উচ্চারণে হয়ের উচ্চারণটা না করে হয়ের পরিবর্তে লয়ের উচ্চারণটা দুবার করেন। যেমন দেখো আ হয় লয়ে আকা দো, উচ্চারণটা হবে আহ্লাদ, আহ্লাদ। তো এখানে যখন এইভাবে উচ্চারণটা করছি তখন কিন্তু হয়ের উচ্চারণটা বোঝা যাচ্ছে না। তো এইভাবেও কেউ কেউ উচ্চারণ করেন, আবার কেউ কেউ হটাকে নিয়ে হয়ের উচ্চারণটাকে রেখে উচ্চারণ করেন, আহ্লাদ। তো সেখানে শুনে মনে হবে যে হয়ের সাথে লটা যুক্ত আছে, মানে হ বর্ণ আগে তারপর ল আছে, কিন্তু উচ্চারণের সময় দেখা যায় এটা হয়ে এটা হয় লয়ে হয়, মানে হ বর্ণের সাথে ল বর্ণ যুক্ত হয়ে হয় লয়ে হয়। কিন্তু উচ্চারণটা যখন আমরা করি বা করেন তখন দেখা যায় যে লয়ের উচ্চারণটা আগে হচ্ছে, হয়ের উচ্চারণটা যেন পরে শোনাচ্ছে। ভালো করে একটু দেখে নাও, আ হয় লয়ে আকা দো আহ্লাদ, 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 এরকম করে কিন্তু উচ্চারণ করাটাও মুশকিল। তো যাই হোক দুটোই কিন্তু সঠিক, অনেক গবেষকদের মতে হয়ের উচ্চারণ ছাড়াও করা যায়, আবার অনেক গবেষকদের মতে হয়ের উচ্চারণকে নিয়েও করা যায়। তো যাই হোক এটাতে ততটা অসুবিধে কিছু নেই, তোমরা দুটোই উচ্চারণ করতে পারো, কোনোটাও কিন্তু ভুল বলা যাবে না। তো আমরা সাধারণত হ ছাড়া উচ্চারণ করতে করি বেশিরভাগ সময়, যেমন আহ্লাদ, আহ্লাদ, আহ্লাদ মানে আদর। তো আহ্লাদ, আ হয় লয়ে আকা দো, উচ্চারণটা হলো আ, বানানটার হলো আ হয় লয়ে আকার দো, এটি হলো বানান, আ হয় লয়ে আকার দো, উচ্চারণটা হতে পারে আহ্লাদ বা আহ্লাদ, ঠিক আছে, দুটোই হতে পারে। এরপরে দেখো একইভাবে হয় লয়া যুক্ত আরেকটা শব্দ, আ হয় লয়ে আকার দয়রসিত, তো এটাকে আমরা বলতে পারি আহ্লাদিত বা আহ্লাদিত। এখানে দেখো এই শব্দটা উচ্চারণের সময় আহ্লাদিত বা আহ্লাদিত, তো হয়ের উচ্চারণটা কখনো শোনাচ্ছে কখনো শোনাচ্ছে না। তো তোমরা উচ্চারণ যেভাবে হোক করতে পারো, খুব একটা কিন্তু ভুল নয়, আহ্লাদিত, আ হয়ে লয়ে আকার দয়রসি তো, আহ্লাদিত। তারপরে দেখো বয়রসি তালাবস্য লয়ে একার মূর্ধন্যস্য মূর্ধন্য, বিশ্লেষণ। তাহলে এখানে তালাবস্যের সাথে ল যুক্ত আছে, তো স্বয়ের উচ্চারণ জোরে হবে একটু বা স্বয়ের উচ্চারণ দুবার, বিশ্লেষণ, বিশ্লেষণ, স্বয়ের উচ্চারণটা মনে হচ্ছে যেন দুবার হচ্ছে। তো যাই হোক আমরা তো এটা শিখেই গেলাম নিয়মটা, বিশ্লেষণ, বয়রসি তালাবস্যে একার, তালাবস্যে লয়ে একার মূর্ধন্যস্য তারপর মূর্ধন্য, বিশ্লেষণ, বিশ্লেষণ মানে হলো ভাঙা। আমরা অঙ্ক পড়তে গিয়ে অনেক সময় কথাটা শুনে থাকি তাই না, উৎপাদকে বিশ্লেষণ, বিশ্লেষণ মানে হলো ভেঙে দেওয়া, মানে কোনো জিনিস ভেঙে দেওয়া নয়, সেটাকে আরেকটু মানে ইংরেজিতে ওটা হলো ফ্যাক্টরাইজেশন, ঠিক আছে, বিশ্লেষণ। আচ্ছা তাহলে আজকে মোটামুটি দেখো আজকে আমরা ল ফলাযুক্ত অনেকগুলি শব্দ পড়লাম লিখলাম, সেই সঙ্গে কিন্তু আমরা ল ফলা উচ্চারণের নিয়মটাও কিন্তু জেনে গেলাম, তাই তো? তো এইভাবে আমার ভিডিওগুলো তোমরা দেখতে থাকো এবং এই ভিডিওগুলোর মাধ্যমে তোমরা অনেক কিছু অজানা খুঁটিনাটি জিনিস বা একেবারে বেসিক লেভেল থেকে অনেক কিছু জানতে পারবে। তো এভাবে আমার সঙ্গে থেকো, আর সঙ্গে থাকার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে রাখো। বেল আইকন প্রেস করে রাখলে আমি যখনই
ভিডিও আপলোড করব, তোমরা কিন্তু ফ্রিতে নোটিফিকেশান পেয়ে যাবে এবং সাথে সাথে ভিডিওটা দেখে নিতে পারবে, কোনো ভিডিওই মিস হবে না, তাই তো? তো ফ্রেন্ডস, সবাই ভালো থেকো, আর অবশ্যই আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, পারলে বন্ধুদের সাথে শেয়ার করো। আজ এ পর্যন্তই, টাটা।